নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি ডুমুর আলুর রসা। খেতে সত্যি খুব অসাধারণ হয়েছিল, একদম মাংসের মতো। আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকুন, আপনাদের আশা করি খুব ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে ডুমুরটাকে সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি, তার সাথে আলুগুলি একদম ছোট ছোট সাইজের কেটে ভেজে নিচ্ছি। এইবার কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তার তেলটিকে গরম করে জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজগুলিকে অ্যাড করব। এরপর পেঁয়াজ লাল লাল করে ভেজে আসলে তার মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন ও টমেটো বাটা আমরা অ্যাড করব। এরপর অ্যাড করছি পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো ও সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। এরপর মিশ্রণটিকে নেড়েচেড়ে মশলাটিকে কষিয়ে নেব। মশলা প্রায় কষে এসছে, এরপর সেদ্ধ করে রাখা ডুমুরগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়েচেড়ে ডুমুরের সাথে মশলাটিকে ভালো করে কষিয়ে নেব। এইবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলি, দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমরা ভালো করে কষিয়ে নেব। কষানো কমপ্লিট। এইবার আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এইবার লো ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আলু ও ডুমুরটিকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা কমপ্লিট। এবার আমাদের ডুমুর আলুর রসা কমপ্লিট। আমি এবার এটাকে ভাতের সাথে সার্ভ করছি। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন।